Morning guys, আমি অভি আর Superbikes. So happy Independence Day to all. তো আজকে লাইফে ফার্স্ট টাইম, এতদিন তো সানডে রাইডে বহুবার গেছি, বহু সুপার বাইক দেখেছি, বাট আজকে ফার্স্ট টাইম রাইড উইথ সুপার বাইক। আজকে হ্যাঁ, আপনারা ঠিক শুনছেন যে আজকে ফার্স্ট টাইম সুপার বাইকের সাথে রাইড করবো আমরা। তো অনেক ইউটিউবার দাদাদের সাথে কথা হয়েছে, যেমন আলিদা, বিশালদা, আরও দু একজন আছে, সুব্রনীল দত্তা বলে একজন আছে, আপনারা চিনবেন না, যাই হোক। তো তারা ডানকুনিতে থাকবে 6:30টার সময়, তার মধ্যে আমরা পৌঁছে যাব এবং তাদের সাথে রাইড স্টার্ট করব এবং যাব আজাদিন, টুয়ার্ডস আজাদিন যাব আমরা। তো চলুন আপনাদের সাথে মোটো ব্লগিং সেটআপে দেখা হচ্ছে। তো থাকুন আমার সাথে এবং ভিডিওটা লাস্ট অবধি পুরো দেখুন, খুব মজা থাকবে। টাটা। সো হে গাইস, ওয়েলকাম টু মাই চ্যানেল। চলে এসেছি আবার আমি মোটো ব্লগিং সেটআপে। সো চলে এসেছি আমরা, বাও ডোভারম্যান। তো আমরা রাইডের জন্য বেরিয়ে পড়েছি সকাল সকাল। সামনে রনু আর মশালাবু যাচ্ছে, মানে রনি যাচ্ছে। তো আমরা এখান থেকে টুয়ার্ডস ডানকুনি মারবো। আগে ফার্স্টে আমরা ডানকুনি যাব, বিকজ 6:30টার সময় ডানকুনিতে মিটিং টাইম ছিল, বাট এখন 6:20 বাজে। এখানে অনেক বাইকার্সদের গ্রুপ দেখলাম, যেটা আমরা বইতে পারি। তো তারা যাচ্ছে যে রাইডে, চলো মজা হবে। ওয়াও, এখানে আরো কিছু বাইকার্সদের লাইন আপ। সো লেটস রেডি টু রোল গাইস। তো এখান থেকে যাবো আমরা লেফট সাইড টুয়ার্ডস ডানকুনি, and here we go. And there is, wow, a group of bikers going towards Ajadin Dhaba. আমরা যাচ্ছি আজাদিন, বাট আমরা যাচ্ছি ফার্স্টে টুয়ার্ডস ডানকুনি, দেন যাবো আমরা আজাদিন। ডানকুনি থেকে সুপার বাইকারদের সাথে, যেমন আলিদা, জাহিদা, বিশালদা, এদের সবার সাথে যাব তারপরে। ঠিক আছে, চলুন আপনার সাথে দেখাচ্ছে ডানকুনিতে। তো বন্ধুরা, চলে এসেছি ডানকুনি এবং ফিউল আপ করানো ডান হয়ে গেছে। তো এবার এইখান থেকে NH2 ধরে টুয়ার্ডস যাবো আমরা ডানকুনি টোলের দিকে, মানে রাইট সাইডে। দেখা যাক কোনো দাদারা আছে না চলে গেছে, বিকজ 6:30টায় টাইম ছিল, 6:51 বাজে। দেখা যাক কেউ যদি থাকে তো ভালো, আদারওয়াইজ কিছু করার নেই। বাপরে বাপ, আজকে রোডে খালি বাইকস অ্যান্ড বাইকসই দেখা যাবে। তো এইখান থেকে আমরা যাব টুয়ার্ডস ডানকুনি টোল। তো হিয়ার উই গো।
I heard a Superbike sound. So ক্রাউড দেখতে পাচ্ছেন আপনারা কি রকম পরিমাণ এখানে ক্রাউড হয় 15 আগস্টে। 101 বাইক, 101 স্কুটি মডিফাইড করা। দেখুন এখানে জিপসি একটা দেখতে পাচ্ছেন, এত সুন্দর কাস্টমাইজ করা জিপসি। এবং এখানে রয়েছে একটা BMW Z4, আই থিঙ্ক, ঠিক জানি না, Z4। অ্যান্ড এখানে যে সুরজয় জয়দা রাইডে এসছে আজকে, মানোয়ার। দেখুন ভার্সন 3টাকে কেমন করেছে, ভার্সন 3টাকে পুরো BMW বানানোর চেষ্টা। ডানকুনি থেকে বেরোচ্ছি। সো চলুন যাওয়া যাক। হেলমেটটা সেটা ভাঙা লাগছে যদিও বা, চলুন যাওয়া যাক। 1000 তারা কি আগে দাঁড়িয়ে আছে? হচ্ছে ডানকুনি টোল প্লাজার সাইডের সিনারিও দেখতেই পাচ্ছেন আপনারা। সুপার বাইকার বিশালদা ছিল, আরো আলিদারা এখনো আসেনি। আলিদা অ্যান্ড জাহিরদা, হিরকদা এরা এখনো আসেনি। বাট বিশালদা এসেছিল, রিয়াজদা এসেছিল, রিয়াজদা আই থিঙ্ক ছিল লাইভ মোটর ওয়ার্ল্ড, মানে মানোয়ার আলিদাও ছিল, তারা ওইখানেই ছিল। বিশালদারা বেরিয়ে গেছে, তো আমরাও বেরোচ্ছি, তার জন্যে যাওয়া যাক। আর আজকে নো ওভার স্পিডিং, নর্মাল স্পিড 60 to 70 to 80 নর্মালি, তার বেশি স্পিড তুলবো না আজকে, ভেবে রেখেছি। ক্যারিজমা দ্য লেজেন্ডারি বাইক, তখনকার দিনের, মানে আমার চাইল্ডহুডের বলতে পারেন, তখনকার লেজেন্ডারি বাইক। There's a distance between us. It's getting hard to reach out. Haven't seen you in seasons, but all I hear is your voice. I know my limits, you can break me down, but I'll stay till the finish line. 'Cause I've been counting minutes for quite some time now, just to see you again. And I've been counting days to get away, to see you again, see you again. Been fighting ways to get away, to see you again, see you again. অনেক একটু দাঁড়িয়ে থাকার পর আমরা আপাতত সিঙ্গুর ঢুকছি। আর এই মাত্র আমরা দাঁড়িয়েছিলাম, একটু রেস্ট নিচ্ছিলাম, জল ফল খাচ্ছিলাম। তো
তখনই জাহিদ দ্বারা বেরোলো, জাহিদদা, আলিদা। আমি ফোনটাকে মানে নর্মাল ট্রাইপডে রাস্তার ধারে রেখেছিলাম যাতে ভিডিও শ্যুট ক্যাপচার করা যায় কিছু যে গাড়ির ফ্লাইবাইগুলো, বাট একটা জিনিস ভুলে গেছিলাম যে আমি অন করতে ভুলে গেছি। তো তারপরে যখন জাহিদ দ্বারা বেরিয়ে গেছে তারপরে কিছু শ্যুটস আমি নিয়েছি, কারণ সেই শ্যুটটা তখন ওঠেনি। আমি কিছু শ্যুটস নিয়েছি, সেটা আপনারা দেখুন ভিডিওর পরে। আর আপনারা যারা আমি ইনস্টাগ্রামে ফলো করেনি তারা আমাকে একটু ইনস্টাগ্রামে ফলো করুন অ্যান্ড সাউন্ড শুনুন, জাস্ট খালি সাউন্ড শুনুন খালি। যারা আমার ইনস্টাগ্রামে ফলো করেননি তারা আমাকে ইনস্টাগ্রামে ফলো করতে পারেন, আইডি স্ক্রিনে চলে আসছে, তো করুন ফলো। এই আমাদের হোটেল নবান্ন, আমাদের এখন তার আড্ডার জায়গা। আমরা প্রায় দিনই আসি নবান্ন এখন, তো বলতে পারেন সার্ভিস, যেটা আপনারা দেখতে পাবেন আমার পরের ভিডিওতে। তো পরের ভিডিওর জন্যে ওয়েট করে থাকুন একটুখানি, দুদিনের মধ্যে পরের ভিডিও আপলোড করে দেবো, চিন্তা নেই। সার্ভিসটাকে আপনারা সেটা জানতে পারবেন। চলুন তাহলে দেখা হচ্ছে আপনার সাথে পরের ভিডিওতে। এইখানে আমরা সিসিটিভিতে অনেক ফটো তুলেছি, অনেক অনেক রিল তুলেছি, যেগুলো দেখতে পাবেন আপনারা আমার ইনস্টাগ্রাম হ্যান্ডেলে। তো ডেসক্রিপশানে লিঙ্ক এবং স্ক্রিনে ফিক্স করে দিচ্ছি আমি আমার চ্যানেলের নাম, সো গিয়ে ইনস্টাতে ফলো করুন। চলুন দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ফ্লাই বাই মেরে বেরোলো। এখানে আমাদের হিরকদা। হিরকদা কেমন আছো? ভালো আছো তো? এক কারণটাও রয়েছে ভালো। আচ্ছা আচ্ছা, হ্যাঁ আসতেই যাচ্ছি, কোনো অসুবিধা নেই। হ্যাঁ এক মিনিট, তোমার জন্য একটা গিফট রয়েছে। তোমার বার্থডে গেল, একটা ছোট্ট ছোট্ট একটা ক্যাডবেরি নিয়ে এসেছি, যেইটুকু পেরেছি আর কি। ওয়েলকাম।